আমার মনে হয় আপনাদের বেশিরভাগই কেউ বাইকের মিটার খুলে এইভাবে চালান না কখনো, বাট আজকে আমার আনফর্চুনেটলি চালাতে হচ্ছে, কারণ অনেকদিন যাবৎ মিটারের স্পিড উঠতেছিল না এবং এই স্পিডটা আমার উঠানোর প্রয়োজন, যার জন্য মিটার খুলে আজকে ব্যাগে করে নিয়ে যাচ্ছি। সাভারের দিকে রেডিও কলোনিতে যাব, দেখি আগে দোকানটা খুঁজে পাই কিনা, যদি পাই তাহলে বাকি বাদ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো। চলেন। Approximately 10 hours later. এখন যেমন দেখতে পারতেছেন যে মিটারটা এখন পারফেক্টলি ফাইন কাজ করতেছে, আর মিটারটা ঠিক করা হয়েছে ঠিক রেডিও কলোনিতেই। আর আপনাদেরকে আমি কার্ডটা দেখাই দিই। এটা হচ্ছে মা সার্ভিস মিটার সার্ভিস সেন্টার, এটাকে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। রেডিও কলোনিতে খুবই ভালো কাজ করে। যদি আপনাদের জিক্সার অথবা যে কোনো মিটারে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ওনার কাছে চলে যাবেন। আমার কাছে এটা ঠিক করতে মোটামুটি 1500 টাকা নিল, অনেকক্ষণ সময় লাগছিল, বাট কাজটা ভালো হয়েছে। সো থ্যাংক ইউ।